দূরত্ব জানে, শুধু একদিন খুব বেশি নিকটে ছিলাম। তুমি সুন্দর বলে তোমাকে ভালোবাসি নাই, আমি ভালোবাসি বলেই তুমি এত সুন্দর। অভিযোগ করে কি লাভ, সবকিছু পেলেই কি আর জীবনের তৃপ্তি মেটে? কিছু জিনিস না পাওয়াই থাক। অভিমান করে যখন বলি তুমি আমাকে আর ফোন করবে না, কিন্তু ঠিকই মোবাইল হাতে নিয়ে তার ফোনের অপেক্ষা করার নামই ভালোবাসা। নগ্ন দেহে কোনো মুগ্ধতা নেই, মুগ্ধতা রয়েছে প্রিয়জনের চুলে, গালের টোলে, কপালের টিপে আর চোখের জলে। এই শহরে প্রতিটা মানুষের একটা তুমির গল্প আছে, সেই তুমিগুলো বড্ড বেশি বেঈমান। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক মূল্য দিবে। তোমার সাথে হাজারবার বিচ্ছেদ হলেও প্রতিবার বিচ্ছেদের পর আমি আবার তোমাকেই চাই। আমার শহরে আর ফিরে আসার চেষ্টা করো না, এই শহরে জীবন্ত লাশের আর্তনাদ তুমি সইতে পারবে না। যতই দূরে সরে আছি, ভুলতে গেলে বুঝতে পারি কতটা ভালোবাসি। সবকিছু ঠিক হয়ে যাবে, অন্যকে সান্ত্বনা দেওয়া মানুষটাই দিন শেষে নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পায় না। ভালোবাসি বলেই তোমাকে পেতে হবে, থাকুক না কিছু ভালোবাসা অপূর্ণতায়। একদিন সব ঠিক হয়ে যাবে, এইভাবে কেটে যাচ্ছে হাজারো মানুষের কষ্টের জীবন। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো থেকে যায়। কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। এটাই জীবন। কান্না লুকাতে শিখে গেছি, অভিমান করে হলেও হাসতে পারি, কষ্ট হলেও বুঝতে দেই না। হ্যাঁ, আজ মনে হচ্ছে সত্যিই অনেক বড় হয়ে গেছি। মানুষ মাঝে মাঝে রাগ করতে করতে রাগের কারণটাই ভুলে যায়, শুধু থেকে যায় কিছু অভিমান। জীবনে কেউ আমার হোক বা না হোক, দোষটা সবসময় আমারই হয়। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। এত রাগ অভিমান ইগো দিয়ে কি হবে? নিঃশ্বাসটা থেমে গেলেই তো সব শেষ।